আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাজিদ আকাশ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে। ইঞ্জিন অয়েল ব্র্যান্ড নেম হচ্ছে মতুল এবং সিরিজ হচ্ছে 3100, গ্রেড হচ্ছে 10W30। তো এই মতুল 3100 10W30 নিয়ে এর আগেও আমার একটা ভিডিও ছিল, সাউন্ড খুব খারাপ ছিল, হয়তো বা তার জন্য আপনারা অনেক কিছু বুঝতে পারেননি বা মিস করে গেছেন। তো আশা করি এই ভিডিওতে আমি অনেকটা ক্লিয়ার করে দিতে পারবো 3100 পারফরমেন্স সম্পর্কে। তো মতুল 3100 10W30 ইঞ্জিন অয়েলটি আমি ব্যবহার করি। আমার বাইক হচ্ছে হিরো এক্সট্রিম স্পোর্টস। তো এটাতে আমি লাস্ট 1 বছর যাবৎ মতুল ব্যবহার করছি। মতুলের আগে আমি অনেক ইঞ্জিন অয়েল ব্যবহার করেছি, কোনো পারফরমেন্স পাইনি। আমি খুব হতাশায় ছিলাম ইঞ্জিন অয়েল নিয়ে। তো মতুল ব্যবহার করার পর থেকে আমি মতুল নিয়ে খুবই সন্তুষ্ট। মতুল আমাকে কখনোই নিরাশ করেনি। মতুল ব্যবহার করে আমি অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি বাইকের। যেমন পারফরমেন্সের ভিতরে যেমন আমি ভালো পারফরমেন্স পাচ্ছি, আমার বাইকের টপ স্পিড অনেক বেশি পাচ্ছি, এখন মাইলেজ বেশি বেশি পাচ্ছি, গিয়ার শিফট অনেক স্মুথভাবে করতে পারছি। তো মতুল আপনারা যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে মতুল কত ভালো একটি ইঞ্জিন অয়েল। আর 10W30 3100 এই সিরিজের ইঞ্জিন অয়েলটি খুবই খুবই ভালো একটি ইঞ্জিন অয়েল। আপনারা যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে 3100 কতটা পরিমাণে ভালো একটি ইঞ্জিন অয়েল। আর মতুলের টেকনো সিনথেটিক মানে হচ্ছে সেমি সিনথেটিক। তো অনেকে হয়তো বা এটা জানেন না যে টেকনো সিনথেটিক হচ্ছে সেমি সিনথেটিক। তো এই হচ্ছে মতুল 3100 10W30। আর এই যে লেখা টেকনো সিনথেটিক, এই টেকনো সিনথেটিক মানে হচ্ছে সেমি সিনথেটিক। তো আমি আমার বাইকে 1500 কিলোমিটার ব্যবহার করি মতুল 3100, এবং 1500 কিলোমিটার ব্যবহারের পরও মনে হয় বাইকের ইঞ্জিন অয়েলটি আরও আসলে 200 কিলোমিটার চালানো যাবে, মানে 1700 কিলোমিটার অনায়াসে চালানো যাবে। তো 1500 কিলোমিটারই চালাই। 1500 কিলোমিটার চালানোর পরে আমি বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিই। ড্রেন দেওয়ার পরে ইঞ্জিন অয়েলের কন্ডিশন দেখে মনে হয় যে আমি হয়তো চাইলে আরও 200 কিলোমিটার বেশি রাইড করতে পারতাম, কিন্তু আসলে বাইক বুঝেনি তো, খুব শখের একটা জিনিস, ওই জন্য আমি বেশি রিস্ক নিতে চাই না, 1500 কিলোমিটারই ড্রেন দিয়ে দিই। তো মতুল 3100 প্রাইস হচ্ছে 600 টাকা। আর এখানে আমি আজকে নতুন একটা এক্সপেরিমেন্ট করতে যাব, সেটা হচ্ছে আমি 3100 ড্রেন দিব এবং 5100 রিফিল করব। মোতল 5100 রিফিল করব। তো মোতল 5100 প্রাইস হচ্ছে 850 টাকা। তো এখানে 250 টাকার একটা ডিস্টেন্স আছে। তো দেখি আমি 5100 এবং 3100 দুইটার ভিতরে কতটুকু পার্থক্য। যেহেতু 250 টাকার একটা ডিস্টেন্স, তো অবশ্যই 5100 ভালো পারফরমেন্স দিবে। এখানে 5100 250 টাকা বেশি হওয়ার কারণ হচ্ছে 5100-তে স্টার নামের একটা কেমিক্যাল আছে, যেটা বাইক নাকি অনেক স্মুথ রাখে বেশি 3100 থেকে। আর 3100-তে স্টারটা নেই, এই জন্য 3100-র দাম হচ্ছে 600 টাকা, এবং 5100-তে স্টার আছে, এই জন্য 5100-র দাম 850 টাকা। তো 5100 সেমি সিনথেটিক মানে টেকনো সিনথেটিক, 3100 সেমি সিনথেটিক মানে টেকনো সিনথেটিক। তো দেখি আমি আসলে আজকে আপনাদেরকে দেখাবো যে 5100 1500 কিলোমিটারের ড্রেন দিলে কতটুকু পরিমাণে ভালো থাকে ইঞ্জিন অয়েল, সেটা আপনারা আজকে সরাসরি দেখবেন। আমার বাইকটিতে আমি ইঞ্জিন অয়েল ড্রেন দিব, তখনই দেখবেন। আর 5100 রিফিল করব, আশা করি খুব শীঘ্রই আপনাদের কাছে আমি 5100-র একটা ইউজার রিভিউ নিয়ে আসব। আর 3100 ভালো একটা ইঞ্জিন অয়েল, প্রাইজের দিক থেকে 1500 কিলোমিটার রাইড করা যায় বেসিক্যালি, নর্মালি চাইলে আরও বেশি করতে পারবেন। এবং 5100 মতুল ক্লেম করছে হচ্ছে 2000 কিলোমিটার চালানো যাবে, তবে আমি 1700 থেকে 1800 কিলোমিটার চালাবো, এর বেশি চালাবো না, কারণ শখের বাইক, রিস্ক নিয়ে লাভ নেই। বুঝতেই তো পারছেন বাইক সম্পর্কে আমার খুব একটু দুর্বলতা আছে, আর আমার বাইকটাকে আমি অনেক বেশি ভালোবাসি, সেজন্য আমি আসলে কোনো কিছুতে রিস্ক নিতে চাই না। তো আশা করি 5100 ইউজার রিভিউ নিয়ে আসবো, আপনারা খুব উপকৃত হবেন ভিডিওটি দেখে। আর এখন আমি বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিতে গ্যারেজে চলে যাব। বাই বাই বন্ধুরা, এই হচ্ছে আমার বাইক হিরো এক্সট্রিম স্পোর্টস। আমি ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার জন্য গ্যারেজে চলে এসেছি। গ্যারেজটির নাম হচ্ছে সালাউদ্দিন মোটরস, 14 নাম্বার। আমি মোটু 3100 10W30 ইঞ্জিন অয়েলটি ড্রেন দিব। এটি আমি 1500 কিলোমিটার চালিয়েছি, এখন ড্রেন দিয়ে দেখবো ইঞ্জিন অয়েলটি কতটুকু পরিমাণে ভালো আছে। তো ড্রেন নাট খুলছে এখানকার গ্যারেজের একটা ভাইয়া। তো ড্রেন নাট খোলার পরেই আমি ইঞ্জিন অয়েলটি হাতে নিয়ে বুঝবো যে কতটুকু ভালো আছে, এবং আপনাদেরকে দেখাবো ইঞ্জিন অয়েলটি কতটুকু পরিমাণে ভালো আছে। ড্রেন নাট খুলতেছে।
ওই মোবিলের অবস্থা কি একটু চেক করেন। এই তো আমার ইঞ্জিন অয়েলের কালার কিছুই হয়নি, এখনো অনেক ফ্রেশ আছে। অন্যান্য ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল হলে কালো একদম মানে খুবই খারাপ অবস্থা হয়ে যেত। তো ইঞ্জিন অয়েলের কালারও তেমন কোনো ক্ষতি হয়নি, কালার স্বাভাবিকই আছে। আর আমার কাছে হাতে নিয়ে মনে হচ্ছে যে ইঞ্জিন অয়েলটি আমি আরও 200 কিলোমিটার চালাতে পারবো। খুবই ইঞ্জিন অয়েলটি হাতে নিয়ে আমার কাছে মনে হয়েছে আমি চাইলে আরও 200 থেকে 300 কিলোমিটার বেশি চালাতে পারতাম, কিন্তু চালাইনি, ড্রেন দিয়ে দিয়েছি। ইঞ্জিন অয়েলের কন্ডিশন এতটা পরিমাণে ভালো ছিল। অন্যান্য ইঞ্জিন অয়েল হলে ওই 1500 কিলোমিটার চালানোর পরে পানি হয়ে যেত, এটা এখনও তেমন কিছুই হয়নি। আর মতুল খুব ভালো একটা ইঞ্জিন অয়েল, এটা আপনারা অবশ্যই জানেন। এবং এই হচ্ছে 5100 10W30, যেটাকে আমি এখন আমার বাইকে রিফিল করব এবং 1700 কিলোমিটার চালাবো মিনিমাম। তারপরে আপনাদের কাছে আমি এটার ইউজার রিভিউ নিয়ে আসবো। আশা করি মতুল 5100 আমাকে নিরাশ করবে না। আর কারণ হচ্ছে মতুল 5100-তে স্টার নামে একটা কেমিক্যাল আছে। এই কেমিক্যালটা বাইকের ইঞ্জিনকে অনেক অনেক বেশি স্মুথ রাখে এবং বাইক চালিয়ে অনেক বেশি মজা পাওয়া যায়। তো আমি এই স্টারের মজাটা নিতে চাচ্ছি, তাই আমি 3100 রেখে 5100 আমার বাইকে রিফিল করছি। আশা করি খুব ভালো পারফরমেন্স পাবো। আর এটার ইউজার রিভিউটাও আপনাদের কাছে আমি নিয়ে আসবো। দেখি কতটুকু পরিমাণে ভালো পারফরমেন্স আমি পাই মতুল 5100-এর উপরে। তবে মতুলের ওপর আমার সবসময় আস্থা আছে এবং থাকবে। ইনশাল্লাহ মতুল ভালো পারফরমেন্স সারা জীবন মানুষকে দিয়ে যাবে। মতুল ইঞ্জিন অয়েল যখন আমি আমার বাইকে রিফিল করি, তখন আমার কাছে মনে হয় যে আমি আমার বাইককে সবচেয়ে সেরা ইঞ্জিন অয়েলটি দিচ্ছি এবং সবচেয়ে বেটার পারফরমেন্স আমি আমার বাইকের কাছ থেকে আশা করি। আর আপনারাও মতুল ব্যবহার করুন, আশা করি মতুল ভালো পারফরমেন্স দেবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।